কথাটা আপনি খারাপ কইছেন না, ভালো কইছেন। কইরাম কি তার লাগি, বিকজ ওই সময় আগে আমার দাঁতের মাঝে না ব্রেসেস আছে। ওই সময় মানুষে কইতা মুখের মতো রেল লাইন লাগাই, দাঁত গুণ দান খেনে উসানে সমস্যা দাঁত। আর এখন যখন দাঁত ঠিক করে লাইছি, মানে 2-3 বছর তো আসতাম পারছি না, বিকজ আপনারা অনেক বাজে বাজে কমেন্ট করতাম। আর এখন যখন একটু আসলাম, তো আসিয়া যদি একটু মানুষ বেশি ভাইরাল হয়, তো এগুলো খারাপ না, এগুলো তো বালা, লাইক পজিটিভ, রাইট? সো গুড, বিকজ আমি তো 3 বছর লান আসতাম পারছি না। সো এখন বেশি আসি, ভালো লাগে, মনশান্তি।